ওই হরি সীতা মোর চলিয়া যায়, নয়নের বাড়ি ধরিতে না পারি, রাজার কঠিন হৃদয় আপনি গলিয়া যায়। সীতাবিনে কেমনে করিব পূজা পালন, রাজধর্মের গুরুভার দিয়েছে সীতা, পূজা পালনে থাকিতে হইবে এই অযোধ্যায়, সীতারে সবার সম্মুখে দিতে হইবে চরিত্রের প্রমাণ, নিরুপায় আমি লয়ে রাজধর্মের কঠিন ভার, আপন সহধর্মীরে ত্যাজিনু পূজানুরঞ্জন। বাল্মীকির আশ্রমে সীতা। বন মাঝে মহাঋষি বাল্মীকি শনি করিবাস, অভাগী সীতা চরিত্র লয়ে করে না কেহ উপহাস, বনরাজি আমারে সোহাগে জড়ায়, বন ফুল দিয়া বনদেবী আমারে সাজায়, কন্যাসম মহাঋষি অভাগীকে দিয়েছেন আশ্রয়, কিবা প্রয়োজন অতুল ঐশ্বর্যের, সাধু গুরুর পাইয়াছি চরণ, বনমাঝে পশু পক্ষী শনে কাটাইব নারী জনম। বাল্মীকি আশ্রমে রামের আগমন। ক্ষমা করো সীতা, প্রজানুরঞ্জনে পাঠাইনু বনে, অনুশোচনায় দগ্ধ প্রজা ফেরাতে চায় অযোধ্যায় তোমারে, শুনিব না কোনো কথা লয়ে যাব অযোধ্যা নগরে, রানীর আসন হইবে পূর্ণ থাকিব দুজনেই প্রজাসনে, অযোধ্যা নগরী হইবে ধন্য সীতা আগমনে, এত অনুরোধ ফেলিব কেমনে যাইব নিশ্চয়ই অযোধ্যা নগরে, মহাঋষি পিতৃব্যের অনুমতি লই আগে, লও সীতা অনুমতি, পাইয়াছি অনুমতি যাইব অযোধ্যা নগরী, বিদায় দাও গো এ অরণ্য বনের পশু পক্ষী, এসো মোর পিয়া অযোধ্যার রাজলক্ষ্মী, ধনধান্যে পূর্ণ হোক এ অযোধ্যা নগরী, তোমা বিনে এ ভূমি হয়েছে মরুভূমি, আবার ফুটবে ফুলদল গাইবে পাখি গান, আনন্দে ভাসিবে অযোধ্যা নগরী, বরণের ডালা আনিয়াছে সকল অযোধ্যাবাসী, রানী সাজে লহ গো বরণের ডালি, ধন্য আমি সার্থক হইল মোর নারী জনম, নারীর চরিত্র লইয়া আবার কেহ যদি করে অপমান, রাখিবে না সীতা আর নারী জনম, আর কেহ চরিত্র লয়ে করিবে না অপমান, নির্বল চরিত্র তোমার জানকী সন্তান, যদি বনবাসে হয় তার দুই সন্তান, দেখিতে অতি মনোহর লবকুশ তার নাম, পারিবে মানিতে সীতা তোমার চরিত্রবান। একই কথা কহিছ সীতা রঘুবীর রাঘবে, নির্মল চরিত্র জানি সকলে তোমাকে শ্রদ্ধা করে, আমি হইয়াছি ধন্য তোমা পাশে বসিয়া, বলিয়া না এমন কথা রাজার বদনাম হইবে, ইহাই সত্য লুকিয়া রাখিতে পারিবে না জগৎ মাঝারে, তব সীতা নয় চরিত্রহীন রয়েছিল তব সন্তান মোর গর্ভে, জন্মেছিল তপবনে বাল্মীকির আশ্রমে, মহাধনুর্ধর ঋষি শোনে অস্ত্রবিদ্যা অভ্যাস করে, কি করে ঢাকিব এই সত্যকে, আবার পরীক্ষা দিতে হইবে প্রজা সম্মুখে, অসহায় আমি কেমনে রাখিব তোমায় অযোধ্যা নগরে, যদি সেদিন আসে স্বেচ্ছায় যাইব নির্বাসনে, চরিত্রের দোষ দিয়া বিতাড়িত করিও না আমারে, এইটুকু অনুরোধ করি রাজন তোমারে, চরিত্রের পরীক্ষা দিয়া আবার আসিবে ফিরে, প্রজাগণের ভুল ধারণা আবার যাবে পাল্টে, প্রজাগণ বরণ করিয়া পুনঃ বসাইবে রানীর সিংহাসনে, বারে বারে সীতা আর দেবে না পরীক্ষা,
ছাড়িয়াছি জীবনের সব আশা আকাঙ্ক্ষা। ওগো মা বসুন্ধরা, তোমার কন্যা বারে বারে সইতে পারে না এ লজ্জা। খুলে দাও পাতালপুরীর দরজা। নেপথ্যে বসুন্ধরা, আয় মা সীতা, আমার কোলে সব দরজা আছে খোলা। রামের বিলাপ। অযোধ্যার রাজা আমি, রাম রঘুমণি, রাজকর্তব্য পালনে সদা অবিচল আমি। প্রজাদের আদেশ শিরোধার্য করি, সীতারে পাঠাইনু পাতালপুরী। অভিমানী জনক নন্দিনী, আসিবে না আর ফিরে অযোধ্যা নগরী। আমি সীতা হারা হইয়া কামনে কাটাইবে জীবন। এনে দাও স্বর্ণ সীতা, পুজিব সীতার চরণ। এই সংলাপটি শুনে যদি আপনাদের ভালো লাগে, লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন। আপনাদের ভালোবাসাই আমার লেখার প্রেরণা। আবার আমি স্বরচিত কবিতা নিয়ে আসছি। আজকের মতো বিদায় নিচ্ছি।